100 বছর পরে শিশুরা যদি জিজ্ঞেস করে আবু সাঈদ কেন মারা গিয়েছিল, ওদেরকে বলো আমার হৃদয় আমাকে মিথ্যে বলেছিল। কবরের পাশে সদ্য ফোঁটা এক পলাশ পাবক যদি জানতে চায়, তাকে বলো আমাদের অধীত জ্ঞান সব ছিল রূপকথার গল্প। যদি এক ঝাঁক হরিয়াল কাঁদতে আসে আমার বুকের কাছে, তাদেরকে বলো পিতামহগণ আমাদের মিথ্যে বলেছিল। বন্দুকের নলে আমার অবিশ্বাস আজন্ম। সে পৃথিবীতে বসন্তের আগমন ঠেকাতে পারে না, সে পারে না পুষ্পের উদ্গমন থামাতে। যে বাতাস বয়ে নিয়ে যায় প্রেম, পারে না তার গতিপথ পাল্টাতে। এবং বন্দুকের ওই ক্ষীণ ক্ষমতার কথা জেনেই দাঁড়িয়েছি সভামঞ্চের সামনে আমি, আবু সাঈদ, যার শরীরে খোদাই করে এঁকেছ অযুত কালের দীর্ঘশ্বাস। আমি শস্যক্ষেত্রে সেই সবুজ লিপি বারবার লিখছিলাম যা তোমরা আজও লেখনি। আমি সেই পাখিদের কথা বলতে চেয়েছিলাম যাদের ডানায় মুদ্রিত আছে অভয় চিহ্ন। হাতের ইশারায় আমি বারবার সেই মানচিত্রটি আঁকছিলাম যা তোমরা প্রত্যেকবার ছিঁড়ে ফেলেছ। তোমরা যতবার সতর্ক করেছ, অসতর্ক হয়ে উঠেছি আমরা। তোমরা পাথরে পাথর ঘষেছ, আমরা আগুন হয়ে ছড়িয়ে পড়েছি। তোমরা আমাদের ছুঁড়ে ফেলেছ আবর্জনার স্তূপে, আমরা গোলাপ হয়ে ফুটেছি। আমি জানি বুলেট প্রস্তুত রক্তের জন্যে। আজ রাতেও হয়তো খুন হবে কয়েকশো মানুষ, আজ রাতেও হয়তো জেগে থাকবে সহস্র শিশুরা, আজ রাতেও হয়তো জয়নাল বুড়ো ছেলের কবরের পাশে 7 সমুদ্র কাঁদবে। তবু সেই সব সন্ধ্যার ছবি কি আমি মনে রাখব না? টুপটাপ শিশিরে ফুটে ওঠা সেই সব মাটির ফুল কি আমি মনে রাখব না? বুকের বকুল থেকে তুলে আনা পাখিটির কথা আমি কি রাখব না মনে? যা কিনা একদিন তুলে দিয়েছিলাম তোমাদের হাতে। তোমরা প্রথমে তার মুখ বাঁধলে, পাখিটি কাঁদল। তারপর অবিশ্বাসে অন্ধ করে দিলে, সে ডানা ঝাপটালো। হয়তো চাইছিল মেঘের লিলুয়া লিপিতে লেখা থাক নির্বচন দুঃখ তার। তোমরা মুড়ে দিলে ডানা দুটো, সে আঁচড় কাটল পায়ের মাটিতে। মাটির মহুয়া মুখে বের হয়ে এলো ঝর্ণা। তোমরা দেখলে জল নয়, নিচে খলবল করছে রক্ত, আর উপরে সমস্ত আকাশ জুড়ে সহস্র পাখির প্রতিলিপি। সেই অন্ধ সীমারেখার সামনে দাঁড়িয়ে আমি সাঈদ, আবু সাঈদ বলছি, মৃতদের এই জনপদ, এখানে এমন কোনো জীবন্ত উচ্চারণ নেই যে আমাদের আশা দেবে, এমন কোনো হাওয়ার ইশারা নেই যে আমাদের অজানা বসন্তের খবর এনে দেবে। সবুজ পাতার ঢেউ নেই কোনো চোখে যে আমাদের পথ বলে দেবে। কাঠের গুঁড়ির মতো, পাথর খণ্ডের মতো মেঘ জমে আছে আকাশে। হন্তারক হাওয়ায় বারুদের গন্ধ, সারি সারি ট্যাঙ্ক, রূপার মুদ্রার মতো ঝলকানো রোদ রাজপথে। তাদের কাউকে আমি নরম নদীর কথা বলিনি, তাদের কাউকে আমি সবুজ নদীর কথা বলিনি, কারণ আমি গোলাপের স্মৃতি থেকে জানি রক্ত বীজ থেকে জন্ম নেয় শুধুই রক্ত গোলাপ। আমি নদীর স্মৃতি থেকে জানি সবুজ সিথান থেকে গুটিয়ে নিয়ে সে ঠিকই চিনে ফেলে সমুদ্রের পথ। আমার দাস জন্মের স্মৃতি থেকে জানি রাইফেলের মুখে শুধুই থাকে আগুনের ভাষা। তার মুখে কালহীন, কণ্ঠহীন ক্যালেন্ডারের সাদা পাতা আর আবু সাঈদের গান। আমার প্রসারিত হাত তখন পাখির ডানায় অনুদিত, আমার চোখ তখন জুলাইয়ের গনগনে সূর্য, আমার সমস্ত শরীর জুড়ে বিপ্লবের বর্ণমালা যা তোমরা লিখে চলেছ 100 বছর ধরে। আর অত সব বছরের বৃংহতি সুর ঠেলে যতবার কান পেতেছি, আমার হৃদয় আমাকে মিথ্যে বলেছে।
রাইফেল হাতে প্রস্তুত চতুরঙ্গের যে নটবর, সেও তো কোনো কাজল রেখা বা মলুয়া মায়ের জঠর থেকে বেরিয়েছিল একদিন। তার মুখেও তো মায়ের চুম্বনের শতমঙ্গল চিহ্ন। যে হাতে ট্রিগার ধরে আছে, সে হাতেও তো লিখেছিল হাজার রাত্রির প্রেমের বকুল, কোনো এক মধুমালা। আমি কি তবে সেই হাতের সামনে দাঁড়িয়ে, অত সব মঙ্গল চিহ্নের সামনে দাঁড়িয়ে আর একটা সূর্য অথবা পুষ্প ভোরের কথা ভাবব না? আমি কি তবে অবিশ্বাস করব বনের পরিয়ে দেওয়া বুকের বকুলগুলো? অবিশ্বাস করব সহস্র রাত্রির প্রেমে ফুল হয়ে ফোটা আঙুলগুলিকে? পৃথিবীর উদরে এখনো হিংস্র ক্ষুধার আগুন। যেখানেই পা রাখো সেখানেই সোনার শেকল, সেখানেই আকিঞ্চন কামিনের মুখচ্ছবি আর না বলা কথার ফুল। তোমার কণ্ঠ তুমি বন্ধক দিয়েছ শাসকের ব্যাংকে, তোমার প্রেম ফেলে এসেছ রণরক্ত ক্লান্তির যমুনায়। যতবার গাইতে চেয়েছ নিজের গান, ওরা তোমার মুখে তুলে দিয়েছে এক পেয়ালা হ্যামলক। তবুও বসন্ত আসে ডাক পেয়নের মতো। বসে থাকি এক হলুদ খামের স্বপ্ন ঘিরে, শুধু জানি যেতে হবে কিভাবে কোথায়। আমাকে জিজ্ঞেস করো না, আমাকে জিজ্ঞেস করো না স্লেটের সব লেখা মুছে দিয়ে কেমন করে দাঁড়িয়েছিলাম ওইখানে। শোনো, আমি কয়েক শতাব্দী ধরে হেঁটে এসে দাঁড়িয়েছি। আমার প্রতিটা দীর্ঘশ্বাস থেকে আমি বারবার জন্ম নিয়েছি। আমার কোনো জয় নেই, আমার কোনো পরাজয় নেই, আমার কোনো জন্ম নেই, মৃত্যুও নেই কোনোখানে। চেয়ে দেখো, এই শহরের দ্বার আজ মানুষ ও সূর্যের জন্য খোলা। এতদিন ঘুমোতে সাহস করেনি যারা, আজ তারা ঘুমোবে। অপেক্ষার দিন গুনতে গুনতে যারা হারিয়েছে আঙুলগুলো, আজ তারা দেখা পাবে মধুবকুলের। এতদিন যাদের ঠোঁটে জোটেনি ভালোবাসার দানা পানি, আজ সেখানে বর্ষা নামবে। সূর্য থেকে আজ নেমে আসবে পাখি বৃষ্টি, নেমে আসবে অযুত অযুত আবাবিল পাখির দল। আমি জানি তাদের নাম আমি দেব রক্ত গোলাপ, এবং তোমরা বারবার আমার ডানায় রেখে যাবে ফুলগুলো। কিন্তু সেখানে কি একটু আগুন থাকবে না, যে আগুনে পা রাখতে এত তেপান্তর, এত মাঠপথ পেরিয়ে এইখানে এসে দাঁড়িয়েছি? যতবার সেই আগুন আমাকে ভস্ম করেছে, ততবার আমি জন্ম নিয়েছি। জাদুর পাথর, কানে কানে বলি, কাছে এসো। যা কিছু ভারী পাশে রেখে সন্তর্পণে ফিরে যায় মানুষেরা। ঠোঁট থেকে মুছে ফেলে সব শোক একদিন, সব নাম মুছে যায় মাটির লিপি থেকে। শুধু ফিরে আসে সাইদের ডানা, জনতার চোখে গনগনে জুলাই, যেমন ফিরে আসে প্রেমের বৈশাখ প্রেমিকের শহরে। বাতাসের দীর্ঘশ্বাসে ভাসে মৃত পাতাদের দল। শোক ও শক্তির শহরে কবরের কারফিউ আজ। একটু পরেই ফিরে যাবে আবাবিল পাখির দল। হয়তো কোনো দিন বৃষ্টি নামবে না আর, হয়তো নেটো বালকের দল হারিয়ে যাওয়া ঘুড়ির খোঁজে ফিরে যাবে সূর্যের দেশে। যারা এসেছিল, যারা আসেনি, হয়তো সবাই ফিরে যাবে। বাতাসের দীর্ঘশ্বাসে ভেসে যাবে মৃত পাতাদের দল। জানি আমিও মিশে যাব দীর্ঘশ্বাসে মৃত পাতাদের মতো। তারপর জুলাইয়ের শাখা থেকে একদিন খসে পড়বে গন্ধম ফলগুলো। শিশুদের হাতে সেগুলো গসপেল হবে। মায়েরা আঁচলে মুড়ে ঘুরে বেড়াবে ঘরময়। পিতারা অন্ধ হবে তেপান্তরে তাদের কবর খুঁজতে যে। বোনেরা ডালে ডালে শিমুল হয়ে ফুটবে সাধভাই চম্পার জন্যে।
হয়তো আমরা ধরে নেব যুদ্ধ শুধু জনপদে ফেলে যাওয়া আহত পাখির নাম। আবার গ্রীষ্ম আসবে, জামরুলের গন্ধে সুঘ্রাণ ফিরে পাবে জ্যৈষ্ঠের হাওয়া, কিন্তু না দেখা রক্তের ধারা ঠিকই বয়ে যাবে নহরে। তবু তবু আমি আবু সাঈদ জেগে আছি এইখানে, জেগে আছি সবুজ নদীর মোহনায়। যুগান্তরের সুতোয় বাঁধা আমার ডানা দুটো, রক্তের সমুদ্রে শুধু এইটুকু দ্বীপ আমার। যাদের ঘুমোবার সময় এলো, তোমরা ঘুমোতে যাও। শিশুদের কান্না থেমে গেলে আমিও ঘুমোতে যাব ওদের সাথে। শুধু সেখানে রেখে দিও এক বিন্দু সবুজ বালিশ, সবুজ বিন্দু এক রেখে দিও সেখানে।